হাই ফ্রেন্ডস, ওয়েলকাম করতেছি নতুন একটি ভিডিওতে। দেখো ফ্রেন্ডস, এ হচ্ছে আমার কালেক্টিং ঝুড়ি। তো ফ্রেন্ডস, কিছু টয় আমি এখান থেকে কালেক্ট করব। চলো ফ্রেন্ডস, কালেক্ট করা শুরু করি। ফ্রেন্ডস দেখো, এই নারকেল গাছের মধ্যে কিন্তু আমরা একটা হেলিকপ্টার পেয়ে গিয়েছি। দেখো, ইয়েস, খুব সুন্দর একটা হেলিকপ্টার কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। এটা হচ্ছে একটা ট্যুরিস্ট হেলিকপ্টার। ওয়াও, নাইস কালার কম্বিনেশন। তো এটাকে আমরা আমাদের কালেক্টিং ঝুড়িতে নিয়ে নিলাম। চলো ফ্রেন্ডস, সামনে এগিয়ে যাই। ওয়াও ফ্রেন্ডস দেখো, আমরা একটা অটো রিক্সা এখানে পেয়ে গিয়েছি। দেখো, পিঙ্ক কালারের খুব সুন্দর একটা অটো রিক্সা। ওয়াও, নাইস কালার কম্বিনেশন। অসাধারণ একটা পিঙ্ক কালারের অটো রিক্সা আমরা পেয়ে গিয়েছি। এটাকে এখানে নিয়ে নিলাম। দেখি ফ্রেন্ডস, চলো সামনে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য আর কি ওয়েট করতেছে। ইয়েস ফ্রেন্ডস দেখো, আমরা আরও একটি কার পেয়ে গিয়েছি। ওয়াও ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে একটা মোটর বাইক, পুলিশ মোটর বাইক। ওয়াও, হোয়াইট অ্যান্ড রেড কালার কম্বিনেশন। ওয়াও, তো এটাকেও কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। চলো ফ্রেন্ডস, দেখি আর কি আছে এখানে। ইয়েস, ওয়াও ফ্রেন্ডস দেখো, আমরা আরও একটি কার দেখে ফেলেছি। এই দেখো, এই জোপের উপরে। ইয়েস ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে একটা আর্মি কার, আর্মি জিপ। দেখো, এটার ডিজাইনটা, কালারটা হচ্ছে সম্পূর্ণ আর্মিদের ড্রেস আপের মতো। ওয়াও, অসাধারণ নাইস কালার কম্বিনেশন। একটা আর্মি জিপ পেয়ে গিয়েছি। তো এটাকেও কালেক্টিং ঝুড়িতে নিয়ে নিলাম। চলো ফ্রেন্ডস, সামনে এগিয়ে যাই, আমাদের জন্য আর কি ওয়েট করতেছে এখানে আমরা দেখে নেই। ইয়েস ফ্রেন্ডস, ওয়াও দেখো, আমরা কিন্তু আরও একটি কার পেয়ে গিয়েছি এখানে। ইতিমধ্যে অসাধারণ একটা কার আমরা পেয়ে গিয়েছি। দেখো, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা হচ্ছে একটা স্পাইডার কার। ওয়াও, ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, আমার ফেভারিট একটা কার। তো ফ্রেন্ডস, এটাকেও কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। চলো ফ্রেন্ডস, সামনে এগিয়ে যাই, দেখি আর কি আছে এখানে। ওয়াও ফ্রেন্ডস দেখো, আমরা আরও একটি কার পেয়ে গিয়েছি। দেখো, একটা মিনি ট্রাক। এটা হচ্ছে একটা ড্রাম ট্রাক, অরেঞ্জ কালারের একটা ড্রাম ট্রাক। ছয়টি হুইল আছে এটার মধ্যে। ইয়েস দেখো, এটা লোয়ার পার্টটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের। তো ফ্রেন্ডস, এটাকেও আমরা আমাদের কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। তো চলো ফ্রেন্ডস, দেখি আমাদের জন্য আর কি ওয়েট করতেছে এই জোপের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস দেখো, ওই নিচে একটা কার আছে। তো ফ্রেন্ডস, এই কারটার জন্য আমরা কিন্তু নিচে চলে এলাম। ইয়েস দেখো, খুব সুন্দর ব্লু কালারের একটা আমরা কার পেয়ে গিয়েছি। ওয়াও, অসাধারণ একটা ফেরারি কার। ওয়াও ফ্রেন্ডস দেখো, খুব সুন্দর ডিজাইনের একটা ফেরারি কার আমরা পেয়ে গিয়েছি। তো ফ্রেন্ডস, এই কারটাকেও কিন্তু আমরা আমাদের কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। পড়ো না। ইয়েস, তো ফ্রেন্ডস চলো উপরে চলে যাই। ইয়েস ফ্রেন্ডস দেখো, একটা মোটর বাইক পেয়ে গিয়েছি। ওয়াও, রেড কালারের খুব সুন্দর একটা মোটর বাইক। দেখো, R70 ইয়ামা হুন্ডার। ওয়াও, তো ফ্রেন্ডস, এটাকে এখান থেকে একটু চালিয়ে দিলাম। ও গের গিয়া, এটা পড়ে গেছে। দেখো, ওয়াও দেখো, এটা ওখানে পড়ে গেছে। চলো ফ্রেন্ডস, ওখানে চলে যাই। ইয়েস ফ্রেন্ডস দেখো, আমরা একটা বাদ্যযন্ত্র পেয়ে গিয়েছি। ইয়েস, ওয়াও, অসাধারণ একটা বাদ্যযন্ত্র আমরা পেয়ে গিয়েছি রেড কালারের। তো ফ্রেন্ডস, এই বাদ্যযন্ত্রটাকেও আমরা আমাদের কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। ইয়েস ফ্রেন্ডস দেখো, এই যে আমাদের হুন্ডারটা এখানে পড়ে রয়েছে। তো আমাদের এই রেড কালারের হুন্ডারটাকেও আমরা আমাদের কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। চলো ফ্রেন্ডস, সামনে এগিয়ে যাই। ইয়েস ফ্রেন্ডস দেখো, ওয়াও, আমরা অসাধারণ একটা ল্যাম্বরগিনি কার পেয়ে গিয়েছি। দেখো, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ল্যাম্বরগিনি কার পেয়ে গিয়েছি। ইয়েস ফ্রেন্ডস দেখো, এটার মধ্যে চারটি হুইল ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর ডিজাইনের এই কারটা। তো ফ্রেন্ডস, এই কারটাকেও আমরা আমাদের কালেক্টিং জুড়িতে নিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, এ হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে।